आतंक का दूसरा नाम बाबू घाट। ये क्या हो गया? গাড়ি যাচ্ছিল কোথায় গাড়ি যাচ্ছিল? হ্যাঁ মিথ্যা কথা বলা। সরি দাদা সরি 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 কি হতো? পিছনে তাকালাম, এক্ষুনি কি হতো? তোমার অ্যাক্সিডেন্ট হতো না আমার অ্যাক্সিডেন্ট হতো? সরি দাদা ওরকম ভাবে তো তাকায়। এক্ষুনি কি হতো? হয় তোমার ক্ষতি হতো না আমার ক্ষতি হতো। আমরা ভিডিও করছি আরে ভিডিও করছো ঠিক আছে, আচ্ছা। তোমারও ক্ষতি হতো, আমারও তো ক্ষতি হতো। हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ